ভিডিও করতেছে মিষ্টি সব খাওয়া মিষ্টি মিষ্টি রাখুন আমি দেখ হ্যাঁ ওই মুখে উল্টে রাখো চলছে 2020 সালের বিদায়ী ছাত্রছাত্রীদের সামান্য খাওয়ার আয়োজন। সার্বিক ব্যবস্থাপনা আছে আমাদের কবির স্যার এবং অত্র বিদ্যালয়ের অনুগত ছাত্রছাত্রীবৃন্দ তাদের আন্তরিক পরিশ্রমে চলছে প্রস্তুতি পর্ব। হ্যাঁ দেখছি অনেক বড় আয়োজন, প্রায় 4 থেকে 500 প্যাকেট এখানে খাওয়ার সুযোগ আছে। কবি স্যারের দেখা না কেন আপনি না ফয়সাল মুখোশ করো হ্যাঁ কি দিচ্ছস এটা কি সামোসা কেক মিষ্টি মিষ্টি এছাড়াও আরও প্যাকেট আছে পরে